হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। খুব ছোট একটা ভিডিও হবে এবং এটা একটা আনবক্সিং ভিডিও। যারা কন্টেন্ট নিয়ে কাজ করেন, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লাইভ করেন অথবা ভিডিও নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমরা বর্তমান সময়ে যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও নিয়ে কাজ করি অথবা সোশ্যাল মিডিয়াতে লাইভ করি, তাদের জন্য মাইক্রোফোন একটা বড় সমস্যা হয়ে গিয়েছে। আমরা অনেক সময় কিন্তু বুঝতে পারি না যে আমরা কোন মাইক্রোফোনটা ব্যবহার করব। প্রয়োজনের স্বার্থে কিন্তু আমরা বাজারে লো বাজেটের অনেক মাইক্রোফোন ইউজ করি, আবার কেউ কেউ কিন্তু হাই বাজেটেরও মাইক্রোফোন ইউজ করেন। আবার অনেকে হাই বাজেটের মাইক্রোফোন ইউজ করলেও অনেকের কিন্তু আবার সেই সামর্থ্যটা হয় না অথবা সুযোগ সুবিধা হয় না যে এই হাই বাজেটের মাইক্রোফোনগুলো অ্যাফোর্ড করার। তখন আমরা কি করি, আমরা লো বাজেটের বিভিন্ন ধরনের মাইক্রোফোনগুলো ব্যবহার করার চেষ্টা করি এবং সেগুলোতে হয়তোবা আমাদের তেমন আশানুরূপ একটা রেজাল্ট আমরা পাই না। যারা ভিডিও নিয়ে কাজ করেন, অনেক সময় দেখা যায় আপনারা অনেকেই শর্ট গান ইউজ করেন অথবা বাজারে পাওয়া যায় কলার মাইক্রোফোন। আবার অনেকেই কিন্তু এখন বর্তমানে ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করছেন। ওয়্যারলেস মাইক্রোফোনের কথা বললেই আমার মাথার মধ্যে সর্বপ্রথম যে মাইক্রোফোনটা আসে সেটা হচ্ছে রোডের মাইক্রোফোনটা। কিন্তু রোডের মাইক্রোফোনটা বাজেট ফ্রেন্ডলি না হওয়ার কারণে অনেকেই কিন্তু এই মাইক্রোফোনটা কেনার ইচ্ছা প্রকাশ করেন না। আমরা কিন্তু বাজারে বাজেট ফ্রেন্ডলি অথবা লো বাজেটের মধ্যে একটা মাইক্রোফোন খুঁজি। লো বাজেটের ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজলে আমাদের সামনে প্রথমে যে মাইক্রোফোনটা আসে সেটা হচ্ছে K9 অথবা K8। অনেকেই কিন্তু এই মাইক্রোফোনটাও ইউজ করেছেন এবং আমিও করেছি, কিন্তু বর্তমানে আমি আরেকটি মাইক্রোফোনে সুইচ করেছি যেটা হচ্ছে SX9। এই মাইক্রোফোনটা আমি আজকে আনবক্স করে দেখাবো এবং এই মাইক্রোফোনের সাথে কি কি পাচ্ছেন এবং এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি এবং কম্পারিজন করে দেখাবো K9 এবং SX9 এই দুইটার সাউন্ড। আপনারাই বুঝতে পারবেন যে আপনাদের কাছে কোন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা ভালো লাগছে এবং আপনাদের কোন মাইক্রোফোনটা পারচেজ করা উচিত। সো আমি এখন মাইক্রোফোনটা আনবক্সিং করব। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের SX9 ওয়্যারলেস মাইক্রোফোনের বক্স। আমরা বক্সটা খুলে ফেলবো, যদিও আমি আগেই খুলে ফেলেছিলাম, তারপর আপনাদেরকে দেখানোর স্বার্থে আবার খুলছি। বক্সটা খোলার পরই আপনাদের চোখের সামনে তিনটা ডিভাইস। তো তিনটা ডিভাইসের মধ্যে দুইটা হচ্ছে আমাদের ট্রান্সমিটার আর একটা হচ্ছে রিসিভার। তো রিসিভারের গায়ে RX এবং ট্রান্সমিটারের গায়ে TX লেখা আছে, আপনারা খুব সহজেই ধরতে পারবেন। তো আমরা প্রথমে রিসিভার আর ট্রান্সমিটারগুলো একটু দেখি। তো এটা হচ্ছে রিসিভারের এখানে কিন্তু তিনটা ইন্ডিকেটর আছে। এটা কিন্তু ভয়েস লেভেল আপ ডাউনের ইন্ডিকেটর, এখানে কিন্তু ব্যাটারি ইন্ডিকেটর আছে এবং এটা হচ্ছে কানেক্ট হয়েছে কিনা এটার ইন্ডিকেটর। তো প্রথমে এখানে কিন্তু অফ অন বাটন আপনারা উপরের দিকে পেয়ে যাবেন। এখানে একটা 3mm জ্যাক আছে, জ্যাকটা দিয়ে আপনারা আপনাদের হেডফোন অথবা ইয়ারফোন থাকলে আপনারা সাউন্ড অথবা ভয়েস লেভেল মনিটর করতে পারবেন। এখানে একটা টাইপ সি কেবল কানেক্ট করে আপনারা মোবাইলের সাথে বা আপনাদের ডিভাইসের সাথে লাগিয়ে আপনারা এটার আউটপুটটা নেবেন। তো এই ছিল আমাদের এখানে সাউন্ড বাড়ানো কমানোর বাটন। তো এই ছিল আমাদের রিসিভার। এই হচ্ছে আমাদের মাইক্রোফোন, এটা হচ্ছে মাইক্রোফোন। এটার সাথে কোনো উইন্ডশিল আমি পাই নাই বা উইন্ডশিল লাগানোরও কোনো সিস্টেম নাই। তো এখানে কিন্তু তিনটা মোড আছে। এটা তিনটা ফিচার হচ্ছে, প্রথমটা হচ্ছে নর্মাল ফিচার, নর্মাল মোড, কোনো ফিচারই না আসলে, নর্মাল যেটা আমরা ফ্রেশ ভয়েসটা যেটাতে শুনতে পাই। 2 নম্বরটা হচ্ছে আমাদের নয়েজ ক্যান্সেলেশন মোড এবং 3 নম্বরটা হচ্ছে আমাদের ইকো মোড। এখানে চার্জিং এর ইন্ডিকেটর আছে, এখানে কানেক্ট হয়েছে কিনা। এটা হচ্ছে মাইক্রোফোন, আগেই বললাম। এটাকেও আপনারা টাইপ সি দিয়ে চার্জ করে নিতে পারবেন। এটা দিয়ে আপনারা মনিটর করতে পারবেন আপনাদের ভয়েস, আপনাদের যদি 3.5mm জ্যাকের কোনো ইয়ারফোন বা আপনাদের হেডফোন থাকে। তো এটাও সেম। তো এই ছিল আমাদের তিনটা ডিভাইস। তো ডিভাইসগুলো সরানোর পরে আমাদের বক্সের ভিতরে আর কি কি আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের ইউজার ম্যানুয়াল। বিবাহিত যারা আছেন তাদের জীবনে যেরকম আপনাদের প্রিয়তমা স্ত্রীর গুরুত্ব, ঠিক ওইরকম আমার কাছে আমার ডিভাইসের ইউজার ম্যানুয়ালের গুরুত্ব অপরিসীম, যদিও এটাকে কেউ কোনোদিনও পড়ে না। তারপরে আমাদের পাচ্ছি হচ্ছে একটা কেবল পাচ্ছি, সেটা হচ্ছে টাইপ সি টু টাইপ সি। এখানে আরেকটা কেবল পাচ্ছি, সেটা হচ্ছে 3.5mm জ্যাক, দুইটাই মেল। এবং আরেকটা কেবল পাচ্ছি সেটা চার্জ দেওয়ার জন্য, এটা হচ্ছে আপনার USB কেবল থেকে। এখানে টাইপ সি দুইটা আছে। সবগুলা যদি একসাথে দেখাই, এই হচ্ছে আমাদের মানে যা যা পেয়েছি। এখানে কোনো উইন্ডশিল্ড ছিল না, উইন্ডশিল্ড থাকলে হয়তো আরেকটু ভালো হতো বা আরেকটু প্রফেশনাল দেখাতো।
ভিউয়ার্স, আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে SX9 মাইক্রোফোনের নর্মাল মোডের সাউন্ড। মাইক্রোফোনের 3টা মোড আছে। সো আমরা বর্তমানে আছি নর্মাল মোডে। এখানে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন নাই, যেটা হচ্ছে পুরাপুরি নর্মাল। আপনি বাইরের সাউন্ড শুনতে পারবেন বা আপনার আশেপাশে কোনো সাউন্ড হলে সেই সাউন্ড সহ আপনার ভয়েসটা যাবে, এবং আপনারা এখন শুনতে পাচ্ছেন নর্মাল মোডে। তো আমরা এখন সুইচ করব হচ্ছে সেকেন্ড যে মোডটা আছে সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোডে। সো আমরা সুইচ করে দেখি যে নয়েজ ক্যান্সেলেশন মোডের সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসছে। আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোডের সাউন্ড, এবং আই বিলিভ যে এই মোডটা অন করার পরে আমার বাসার নিচে কিন্তু গাড়ি যাতায়াত করছে বা আমার কিন্তু ফ্যান ঘুরছে, সেই সাউন্ডগুলো কিন্তু ক্যাপচার করছে না। আমরা চলে এসেছি বর্তমানে ইকো মোডে, এবং ইকো মোডের কথা আপনি শুনেই বুঝতে পারছেন যে আসলে কেমন লাগছে। আমি জানি না আসলে ইকো মোডে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন হয় কি হয় না, না হওয়ারই কথা, বাট কথাটার ইকো হবে। তবে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, কথাটার ইকো কিন্তু এতটাও বেশি হয় না যেটা মানে শোনা যায় না বা খুব বাজে লাগে এরকম। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে সাউন্ডটি শুনেছেন সেটা ছিল SX9 মাইক্রোফোনের ইনডোরের সাউন্ড। এখন আপনারা যে মাইক্রোফোনটির সাউন্ড শুনবেন সেটা হচ্ছে K9 মাইক্রোফোনের ইনডোরের সাউন্ড। K9 মাইক্রোফোন, এবং আপনারা এখন বর্তমানে যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা K9 মাইক্রোফোনের সাউন্ড। তো আপনারা বুঝতেই পারছেন যে এই মাইক্রোফোনের সাউন্ডটি আসলে কেমন। অনেকেই কিন্তু এটা ব্যবহার করেছেন, আবার হয়তোবা অনেকে SX9টাও ব্যবহার করছেন। তো এই দুইটা মাইক্রোফোনের সাউন্ডই আমি শোনালাম, এবং এটার আরেকটা ফিচার হচ্ছে যে এটার মধ্যেও কিন্তু বিল্ট ইন নয়েজ ক্যান্সেলেশন আছে। তবে এটার জন্য কিন্তু এক্সট্রা বাটন কিন্তু দেওয়া হয় নাই। এটা আপনি প্লাগ ইন করলেই কিন্তু আপনার বিল্ট ইন নয়েজ ক্যান্সেলেশনটা ব্যবহার হবে, এবং এটার মধ্যে একটা উইন্ডশিল্ডও দেওয়া আছে, যেটার জন্য আপনার খ টাইপ যে সাউন্ডগুলো আসে বা ফা টাইপ বা বাতাসের জন্য যে উইন্ডের জন্য যে সাউন্ডগুলো আসে এগুলা ক্যাপচার করবে না। আপনারা শুনলেন K9 মাইক্রোফোনের ইনডোরের সাউন্ড। এখন আপনাদেরকে শোনাবো SX9 মাইক্রোফোনের আউটডোরের সাউন্ড। আমি কিন্তু এখন আমার ক্যামেরা থেকে অনেক দূরে আছি এবং আমি জানি না আসলে সাউন্ডটা কভার করছে কিনা। এখানে আবার কিন্তু আরেকটা অপশন আছে যেটা থেকে আপনি কিন্তু মনিটর করতে পারবেন, ইয়ারফোন লাগিয়ে বা আপনার যদি হেডফোন থাকে আপনি হেডফোন লাগিয়ে কিন্তু মনিটর করতে পারবেন যে সাউন্ডটা কভার করছে কিনা। আমার কাছে যেহেতু বর্তমানে হেডফোন নাই, এখানে কিন্তু ইন্ডিকেটরও আছে। যাই হোক, তো আমি কিন্তু বেশ দূরে ছিলাম এবং আস্তে আস্তে আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি। তো আশা করছি যে সাউন্ডটা খুব ভালোভাবেই কভার করবে। এবং এখানে সবথেকে বড় জিনিসটা হচ্ছে এটা হচ্ছে যে আমি এখন কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডটাতে যাচ্ছি, এবং এখন কিন্তু আপনি নয়েজ ছাড়া শুনতে পারবেন সব কিছু। তো এখন আমরা যে মোডে আছি সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড, এবং নয়েজ ক্যান্সেলেশন মোডে আপনার চারিপাশের যে আওয়াজ আছে এখানে কিন্তু স্টিমার যাচ্ছে। সো এই আওয়াজগুলো কিন্তু ক্যাপচার করবেন আমি আশা করছি, এবং খুব সুন্দরভাবেই এটার কিন্তু সাউন্ড আপনারা শুনতে পাবেন। এবং এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে ইকো মোড। ইকো মোডে যে মানে জিনিসটা হবে সেটা হচ্ছে ইকো হয়, প্রতিধ্বনি হয়। এ কিন্তু খুবই সফট ইকো হয়, এতটাও বেশি না এতটাও কম না। আপনারা যারা কবিতা আবৃত্তি করেন অথবা গান করেন বা গজল করেন, আপনারা কিন্তু চাইলেই কিন্তু এই ইকো মোড ইউজ করে আপনারা কিন্তু আপনাদের কাজ সেরে নিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে এটা লাগিয়ে কিন্তু আপনারা আপনাদের রিসিভার থেকে কিন্তু আপনারা যদি আপনাদের সাউন্ড বক্সে কানেক্ট করেন আপনারা কিন্তু সাউন্ড বক্সে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে মাইক্রোফোনটির সাউন্ড শুনেছেন সেটা ছিল SX9 এর আউটডোরের সাউন্ড। এখন আপনাদেরকে শোনাবো K9 মাইক্রোফোনের আউটডোর সাউন্ড। ভিউয়ার্স, আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে K9 এর সাউন্ড। তো এই মাইক্রোফোনটাও কিন্তু আমি প্রথমে কিনেছিলাম, কিন্তু যে টাকা দিয়ে কিনেছিলাম আর যে রেজাল্টটা পেয়েছি সেটাতে আমি তেমনটা সন্তুষ্ট না। অনেকেই কিন্তু এই মাইক্রোফোনটা ইউজ করেন। সো আমি এখন সুইচ করেছি হচ্ছে SX9 এ, এবং আপনাদেরকে দুইটা মাইক্রোফোনেরই কম্পারিজনটা আমি আপনাদেরকে করে দেখালাম। সো আপনারা আসলে বিচার করবেন যে আপনাদের কোন মাইক্রোফোন ভালো লাগছে, এবং বাজারে কিন্তু আরও অনেক মাইক্রোফোন আছে। সো আমার কাছে দুইটা মাইক্রোফোন ছিল, যেই কারণে আমি দুইটা মাইক্রোফোনের কম্পারিজনটা করে দেখালাম, এবং এটা হচ্ছে আউটডোর। তবে এটার একটা ফিচার হচ্ছে যে এটাও কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোড আছে। এটার মধ্যে কোনো বাটন নাই, কিন্তু এটা নয়েজ ক্যান্সেলেশন মোড অটোমেটিক্যালি মানে নিয়ে নেয়। সো এটা কিন্তু অনেক দূরে ক্যাপচার করে, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেস্ট ডিসটেন্স আছি, এখানে কিন্তু বেস্ট ডিসটেন্স কভার করছে। সো ভিউয়ার্স, আপনাদেরকে দুইটা মাইক্রোফোনের সাউন্ড শোনালাম এবং কম্পারিজন করে দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কোন মাইক্রোফোনটা কেনা উচিত। তাছাড়াও কিন্তু বাজারের মধ্যে আরও কিন্তু মাইক্রোফোন পাওয়া যায়। আপনারা যে এই দুইটা মাইক্রোফোন দেখে এই দুইটা মাইক্রোফোনই কিনবেন আমি সেই কথা বলছি না। আপনারা ইউটিউব অথবা গুগলে সার্চ করেন, আপনারা রিসার্চ করে দেখেন আপনার জন্য কোনটা ভালো হয় অথবা বাজেট ফ্রেন্ডলি হয়, বা আপনার কোয়ালিটির সাথে কোন মাইক্রোফোনটা যাচ্ছে সেই মাইক্রোফোনটাই পারচেজ করার জন্য আমি বলবো।
ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।